আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে দেখতে আমি পাইনি তোমায় দেখতে আমি পাইনি আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে দেখতে আমি পাইনি তোমায় দেখতে আমি পাইনি বাহির পানে চোখ মেলেছি বাহির পানে আমার ভিতর পানে চাইনি আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে দেখতে আমি পাইনি তোমায় দেখতে আমি পাইনি আমার সকল ভালোবাসায় সকল আঘাত সকল আশায় তুমি ছিলে আমার কাছে তুমি ছিলে আমি তোমার কাছে যাইনি আমার হিয়ার মাঝে দেখতে আমি পাইনি তোমায় দেখতে আমি পাইনি তুমি মোর আনন্দ হয়ে ছিলে আমার খেলায় তুমি মোর আনন্দ হয়ে ছিলে আমার খেলায় আনন্দে তাই ভুলেছিলে আনন্দে তাই ভুলেছিলে কেটেছে দিন হেলা তুমি মোর আনন্দ হয়ে ছিলে আমার খেলায় তুমি মোর আনন্দ হয়ে ছিলে আমার খেলায় আনন্দে তাই ভুলেছিলে আনন্দে তাই ভুলেছিলে কেটেছে দিন হেলা গোপন রহি গভীর প্রাণে আমার দুঃখ সুখের গানে সুর দিয়েছ তুমি গোপন রহি গভীর প্রাণে আমার দুঃখ সুখের গানে সুর দিয়েছ তুমি আমি তোমার গান তো গাইনি আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে দেখতে আমি পাইনি তোমায় দেখতে আমি পাইনি আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তী পালন উপলক্ষে আয়োজিত আজকের এই অনুষ্ঠানে উপস্থিত সকলকে বিহঙ্গর পক্ষ থেকে জানাই স্বাগতম ধন্যবাদ জানাই সকলকে যারা বিরূপ প্রকৃতির বর্তমান গলদঘর্ম পরিস্থিতিকে উপেক্ষা করে এখানে উপস্থিত আছেন।
আসলে রোজকার নানা ঘাত প্রতিঘাত থেকে মুক্তি পেতে আমরা একটু আড়াল খুঁজি, যেখানে থাকবে শান্তি, থাকবে মনের আরাম। কিছুক্ষণের জন্য হলেও ভুলে থাকতে চাই আমাদের নিত্যদিনের চাওয়া পাওয়া। অতীতের গহ্বর থেকে খোঁজার চেষ্টা করি আমাদের পুরনো দিনের স্মৃতি। ফেলে আসা দিনগুলিকে নতুন করে ভাবতে চাই। সেই ভাবনার ডানায় ভর করে কখনো ফিরে যেতে চাই শৈশবে, কখনো যৌবনে, কখনো বা জীবনের পরতে পরতে। এখানেই রবীন্দ্রনাথ। শৈশব থেকে শুরু করে জীবনের প্রতিটি মুহূর্তে, প্রতিটি অবস্থায় আমরা খুঁজে পাই তাকে। লুকোচুরি খেলা থেকে শুরু করে পড়ার ছুটি চাওয়া, সওদাগর হয়ে সমুদ্র যাত্রা কিংবা পূজার ছল। শৈশব, বাল্যকাল, যৌবন, ধর্ম কিংবা রাজনীতি থেকে শুরু করে জীবন আঙিনার সবখানে ছড়িয়ে আছেন রবীন্দ্রনাথ। ভবে রবীন্দ্রনাথ, ভাবে রবীন্দ্রনাথ, জীবনে রবীন্দ্রনাথ, মরণেও রবীন্দ্রনাথ, দ্বিধায় রবীন্দ্রনাথ, দ্বন্দ্বে রবীন্দ্রনাথ। আমাদের পার্শ্ববর্তী গ্রাম মহিষগড়িয়ার অতি পরিচিত প্রখ্যাত কবি বিজন দাস মহাশয় রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনের ঘটনা প্রবাহগুলোকে সুন্দরভাবে সুনিপুণতায় ছন্দবন্দী করেছেন। নাম দিয়েছেন ছন্দে রবীন্দ্রনাথ। আমরা ধন্যবাদ জানাই তাঁকে, শ্রদ্ধা জানাই তার সৃষ্টিকে। আজ এই সুন্দর সন্ধ্যায় তার সৃষ্টির মাধ্যমে আমরা বিনম্র শ্রদ্ধাঞ্জলি অর্পণ করব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শ্রীচরণে। আমাদের আজকের প্রতিবেদন কবি বিজন দাস মহাশয়ের ছন্দে রবীন্দ্রনাথ। অংশগ্রহণে আলো ঘোষ, কাবেরী রায়, পৃথা চক্রবর্তী, রাজলক্ষ্মী ঘোষ, চন্দন মুখার্জি, চিন্ময় ঘোষ ও তন্ময় ঘোষ। সঙ্গীতে বিশিষ্ট রবীন্দ্রসঙ্গীত শিল্পী পৃথ্বীরাজ চৌধুরী, তবলায় শ্রদ্ধেয় তাপস পান মহাশয়। শুরু করছি কবি বিজন দাস মহাশয়ের ছন্দে রবীন্দ্রনাথ। বিখ্যাত সেই জোড়াসাঁকোর ঠাকুর পরিবার, জ্ঞানে গুণে দেশ জোড়া নাম, তুলনা নেই তার। কাল বসেছি বওয়া দিন, তাতা রোদের ঝাঁকে, 1268 সালের 25শে বৈশাখে। ভবিষ্যতের রবীন্দ্রনাথ এলেন মায়ের কোলে, জগৎ জুড়ে কথা সুরের অনন্ত দ্বার খোলে। গঙ্গা পাড়ের বাবা এবং পদ্মা পাড়ের মা, বাবা দেবেন্দ্রনাথ ঠাকুর, মা যে সারদা। রবি তখন 4 কি 5-এ, কাজের লোকের মাঝে গণ্ডি বাঁধা, নানান বাধা, তার মোটে সয় না যে। খোলা জানলা দিয়ে রবি অল্প পরিমাণ রোজই দেখে প্রকৃতি আর জীবন চলমান। এক চিলতে নীল আকাশ আর গাছগাছালি থাকে, রাস্তা দিয়ে ফেরিওয়ালা নানান সুরে ডাকে। অসুস্থ মা বারণ ছিল মায়ের কাছে যাওয়া, তাই তো রবি কেমন করে হয়নি মাকে পাওয়া। বাড়ির যত কাজের লোকের শাসন ছিল কড়া, তাদের ছাড়া যাবেই না তো একটা পাও নড়া। 4 দেওয়ালের মস্ত প্রাসাদ দৈত্যপুরীর মতো, তার মধ্যে ঘুরছে অবিরত। বাহির থেকে আলোর জগৎ ডাক দেয় রোজ তাকে, ছোট্ট রবি আকুল মনে কতই ছবি আঁকে। রবি তখন 7 বছর, জ্যোতি দাদার বিয়ে,
নতুন বধূ এলো নতুন হাওয়া নিয়ে। 9 বছরের নতুন বধূ কাদম্বরী নাম, 7 বছরের রবির কাছে যেন খুশির খাম। ছোট্ট রবির একলা থাকার ঘটল অবসান। রবি পেল খেলার সাথী নতুন বৌঠান। নতুন বৌঠানের কাছে উৎসাহ পায় রবি, ছন্দে কথা সাজিয়ে ভাষা হয়ে উঠছে কবি। কবি হবার স্বপ্ন রবির মন জুড়ে উত্তাল। রবির প্রিয় কবি তখন কবি বিহারীলাল। রবি তখন 9, ভর্তি হলো স্কুলে। বাধা ধরা পড়াশোনায় উঠত না মন তুলে। 4 দেওয়ালে বন্দি থাকা ভাল লাগে না তার। মাত্র কটা দিনের পরে স্কুল গেল না আর। প্রচুর প্রচুর সময় পেল রবি কবিতায় মন দিতে। প্রথম লেখা প্রকাশ পেল তত্ত্ববোধিনীতে। নানা কবিতাতে রবির খাতা উঠল ভরে। দিন রাত্রি যায় ভেসে যায় তার কবিতার তোড়ে। বাঁশি তোমার বাজিয়েছিলে অনেক সুরে, গানের বারুশ গানে আপনি দূরে রইলে দূরে বাঁশি তোমার বাজিয়েছিলে অনেক সুরে। সুধাই যত পথের লোকে এই বাঁশিটি বাজারকে। সুধাই যত পথের লোকে এই বাঁশিটি বাজারকে। নানা নামে ভুলায় তারা, নানান নামে বেড়ায় ঘুরে। বেড়ায় বাঁশি তোমার বাজিয়েছিলে অনেক সুরে। বাঁশি তোমার বাজিয়েছিলে অনেক সুরে। পিয়ানোতে সুর ছড়াতে রবির জ্যোতি দাদা, উদার ভাবুক মূর্তি দাদা সুরেই ছিল সাদা। সেই সুরেতে অনায়াসে রবি বসাই কথা, এমনি করে সৃষ্টি হতো কথা সুরের লতা। তার মধ্যে ঠাকুর বাড়ির রবির গুরুজন, বাড়িতেই তার পড়াশোনা
লেখাপড়া, শরীর চর্চা, গান কবিতার ফাঁকে রবির তখন 14 বছর, হারিয়ে ফেলে মাকে। মা হারানোর ব্যথা যখন রবির বুকে গাঢ়, নতুন বৌঠান রবিকে যে আগলে রাখেন আরো। বাকি জীবন নানা লেখায়, নানা রেখার ঝাঁকে, নানাভাবে খুঁজে বেড়ান হারিয়ে যাওয়া মাকে। জ্যোতি দাদার লেখা নাটক অলিক বাবু নাম, মঞ্চে অভিনয় হলো তার খুব করে ধুমধাম। এই নাটকে নাম ভূমিকায় রবির অভিনয় অবাক হয়ে দেখলো সবাই, সকলে তন্ময়। রবি তখন 17, রবির বিদেশ যাত্রা শুরু হলো তার জীবনে নতুন সে এক মাত্রা। নিজ দাদার সাথে তাকে বিদেশ যেতে হবে, বিদেশি সব আদব কায়দা শিখবে রবি তবে। অনেক কিছু দেখলো রবি, অনেক কিছু শিখল। নতুন দেশের নতুন আলোয় কত লেখা লিখল। পরের বছর ফিরল দেশে, বিপুল অভিজ্ঞতা। নতুন বৌঠানের কাছে জানায় সব কথা। লেখার মধ্যে রবি দিলেন নতুন পথে পা। রবি লেখেন গীতিনাট্য, বাল্মীকি প্রতিভা। বাল্মীকির ভূমিকায় রবি করল অভিনয়। রবি হলেন রবীন্দ্রনাথ, সামনে শুধু জয়। একটি সভায় রবির কণ্ঠে শুনে কাব্য পাঠ অভিভূত হয়েছিলেন সাহিত্য সম্রাট। নিজের গলার মালা খুলে ঋষি বঙ্কিমচন্দ্র রবির গলায় পরিয়ে দিলেন নতুন ছন্দ। রবি যখন ঠিক 21, রবি হলো বিয়ে। পদ্মাপাড়ের কন্যে এলো অনেক স্বপ্ন নিয়ে। 13 বছরের বালিকা এক ভবতারিণী নাম। ঠাকুর বাড়ির বউ হয়ে তার পূর্বে মনস্কাম। বিশাল প্রাসাদ, জোড়াসাঁকোর মস্ত ঠাকুর বাড়ি। বিয়ের আসর বসেছিল এক প্রান্তে তারি। এক প্রান্তে গেল রবি, আর এক প্রান্ত থেকে বরের বেশে চলল রবি বিয়ের আলো মেখে। বিয়ের পরে বাসর ঘরে নানা মজার মাঝে কোণে কোণে চাপা পড়েছে শাড়ি গয়নার সাজে। মজা করে রবি তখন বইয়ের দিকে চেয়ে গান শোনাতেই অবনত কোণে লজ্জা পেয়ে। ভবতারিণী নামে আমরা কজন তাকে চিনি। নতুন বউয়ের নামটি রবি দিলেন মৃণালিনী। নতুন বউকে নিয়ে রবির কাটছিল দিন বেশ। হঠাৎই এক দুর্ঘটনায় যায় হারিয়ে বেশ। যার প্রেরণায় একলা রবি হয়ে উঠলেন কবি। খেলার সাথী, মনের সাথী, বৌঠান বান্ধবী। অজানা যে রয়ে গেল কোন সে অভিমানে, অকালেতে হারিয়ে গেল পরকালের টানে। রবির বুকে ব্যথার তুফান, হাহাকারের ঢল, ব্যথার গঙ্গা, ব্যথার পদ্মা, নিত্য ছলাচ্ছল। বাকি জীবন কতই বদলে গেল মন। নতুন বৌঠানকে রবি ভোলেননি কখনো।
এ মোর হৃদয়ে বিজন আকাশে তোমার মহাশয় আলোকে আকাশে এ মোর হৃদয়ে বিজন আকাশে তোমার মহাশয় আলোকে আকাশে গভীর কি আশায় নিবিড় পুলকে তাহার পানে যায় দুই বাহু বাড়াই জীবন মরে সীমানা ছাড়াই নির্জনে শীতল চরণে ছায়ে আধারতে শোভা দিয়েছে বিছায়ে নীরবনে শীতল চরণে ছায়ে আধারতে শোভা দিয়েছে বিছায়ে আজি কোনবা নিথির প্লাবিয়া তোমার বিরহ আসিয়া আজি কোনবা নিথির প্লাবিয়া তোমার বিরহ আসিয়া ভুবনে যায় সুরের জয় যে হারায় জীবন মরণে সীমানা রবি এখন রবীন্দ্রনাথ অনেক কাজে পারে। শিলাইত হয়ে পদ্মা তীরে দেখতে জমিদার জোড়াসাঁকো ছেড়ে তিনি করতে থাকেন বাস। দেখেন বিশাল পদ্মা তীরের অপূর্ব আশপাশ, বিশাল আকাশ, উদার বাতাস, চোখ হারানো মাঠ, সাদা সিধে জীবনধারার সুখ দুঃখের হাট। বোটে চড়ে ঘুরে বেড়ান পদ্মা নদীর ধারায়, শহরমুখী মনখানা তার পদ্মা বুকে হারায়। সোনার তরি কাব্য আর গীতাঞ্জলির গান, নানা গল্পে উথাল রবির সৃষ্টির উদ্যান। বুকের ভিতর যায় জড়িয়ে প্রজাগণের প্রীতি, জড়িয়ে গেল পদ্মা পাড়ের অপূর্ব প্রকৃতি। শিলাইদহে কাছাড়িতে প্রজাগণের কাছে শোনেনি কত দুঃখী তারা কেমন করে বাঁচে। বোঝেন কবি প্রজাগণের সরল ভালোবাসা, পড়েন কবি পদ্মা নদীর নীরব উথাল ভাষা। পদ্মা পাড়ের প্রকৃতি আর দুঃখী মানুষজন, কবির মুখে জেগেছিল সারাটি জীবন। কবি এখন নানা কাজে ভীষণ ভীষণ ব্যস্ত। দেশ বিদেশে ঘোরা, লেখা, সম্পাদনায় ন্যস্ত। মৃণালিনী, রবীন্দ্রনাথ দুজনের মিতা। কবি এখন 3 কন্যা, 2 পুত্রের পিতা। ছোটবেলায় বাঁধা ধরা শিক্ষা মোটেও তার
লাগতো না কো ভালো রবি, জেনেছি বারবার। শিক্ষা নিয়ে কবির মনে নিত্য আলোড়ন, নিঃস্ব এক সালে গড়ে শান্তিনিকেতন। প্রাচীন তপবনের মতো নানা বৃক্ষের তলে প্রকৃতির পাঠশালার মাঝে আনন্দ পাঠ চলে। বীরভূমির গোল পড়েতে কোপাই নদীর কাছে মস্ত রূপু সে প্রান্তরে হাওয়ায় ধুলো নাচে। সেই প্রান্তর গাছে গাছে সবুজ করে তোলে শান্তিনিকেতনের জন্ম সেই প্রকৃতির কোলে। অনেক অনেক অর্থ দেয়, অনেক গৃহস্থ, সৃষ্টি হলো কত স্বপ্ন, ব্রহ্মচর্যাশ্রম। মৃণালিনী দেবী দিলেন তার গয়না যত, শান্তিনিকেতন সাজলো কবির মনের মতো। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ চলেছে দূরে, হারিয়ে যাবার নাই তো মানা সুদূরের অন্তরে। কবির বহু প্রচেষ্টা আর বহুজনের টানে কত শত জ্ঞানী গুণী তাদের বুদ্ধি জ্ঞানে। দেশ বিদেশের কত মানুষ দিলেন হৃদয় মন, সারা বিশ্বে পথ দেখালো শান্তিনিকেতন। আমাদের শান্তিনিকেতন, আমাদের শান্তিনিকেতন, আমাদের শান্তিনিকেতন। 1902 সাল কবির জীবন থেকে হারিয়ে গেলেন মৃণালিনী ধরা সংসার রেখে। ঠাকুর বাড়ি, ব্যস্ত স্বামী আর 5 সন্তান সব কিছুকে ফেলে গেলেন। সে কি অভিমান? শূন্য মাঠে ব্যথার বিনা কবির বুকে বাজে, সব শূন্য নিয়ে একা শূন্য ঘরের মাঝে। শূন্য বুকে কবি এবার মনে শান্তি পেতে নানা সৃষ্টির কাজে তিনি ওঠেন আবার মেতে। একে পরে মৃত্যু মিছিল, নানা শোকের ঘা। গেলেন বাবা দেবেন্দ্রনাথ, কন্যা রেণুকা। 1905 সাল বঙ্গভঙ্গ আন্দোলনে বাংলা যে উত্তাল, ব্রিটিশ রাজের চক্রান্ত বাংলাকে ভাগ করা, একসঙ্গে বঙ্গবাসী জবাব দিল করা। অগ্রে ছিলেন রবীন্দ্রনাথ, নানা পথে ঘুরে গান বাঁধলেন, গান গাইলেন সহজ সরল সুরে। সারা বাংলা সারা ভারত গেয়ে উঠল গান, প্রতিবাদে জেগে উঠল হিন্দু মুসলমান। রবীন্দ্রনাথ পরিয়ে দিলেন হাতে হাতে রাখি, রাখি বন্ধন উৎসব তাই আজও মনে রাখি। এমন প্রতিবাদের সঙ্গে পারল না যে আর বঙ্গভঙ্গ রদ করে দেয় ইংরেজ সরকার। বাংলার মাটি, বাংলার জন, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান বাংলার
নিত্য নিমন্ত্রণ, সম্মান আর ভালোবাসায় জেগে উঠছে মন। নানা মানুষ সংস্কৃতির সঙ্গে পরিচয়, নানাভাবে ভরে তুলছেন অনন্ত সঞ্চয়। 1919 সাল, ব্রিটিশ বর্বরতা দেখল এদেশ ভয়ঙ্কর এক হত্যাকাণ্ডের কথা। জালিয়ানওয়ালাবাগের কলঙ্কিত অধ্যায়ে ব্রিটিশ রাজের বর্বরতায় বিশ্ব লজ্জা পায়। রবীন্দ্রনাথ বাদ সাধে ব্রিটিশ রাজের সাথে নায়িক উপাধি ত্যাগ করলেন তীব্র প্রতিবাদে। দিনের পরে দিন চলেছে, কত না ভাঙচুরে, নানাভাবে হচ্ছে প্রকাশ কবি বিশ্বজুড়ে। কাব্য, নাটক, প্রবন্ধ আর গল্প উপন্যাসে, বক্তৃতা আর চিঠিপত্রের অনাবিল উচ্ছ্বাসে কবি থেকে বিশ্বকবি হলেন কবিগুরু। দৃষ্টিতে তাঁর মহাকালের যাত্রা হলো শুরু। লেখার মাঝে রেখার টানে হঠাৎ কবি চিত্ত নানা চিত্রে গড়ে তুললেন অজানা এক বৃত্ত। কবির মনের নতুন সে এক দিগন্ত উদ্ধার, বিশ্ব পেল রহস্যময় চিত্রের সন্ধান। পেলেন কত পুরস্কার, কত সম্মাননা, তার মধ্যেই সইতে হল খ্যাতির বিড়ম্বনা। জীবনটা তার মেলেনি যে সহজ সরল দিতে, ব্যস্ত জীবন পরিপূর্ণ, নন্দিত নিন্দিত। প্রিয়জনের মৃত্যু ব্যথা, কতই অপমান, সব কিছুকেই পেরিয়ে চলে লেখা লেখা গান। বাণী সুরে করেন করান সব ভয়কে জয়। গীতবিতা তাই তো আমাদের স্বপ্নের সঞ্চয়। কত গ্রন্থ, কত নামের, কত ছন্দে গাথা, গহীন গহন দহন ভেঙে গভীর জীবন গাথা। বাড়ছে বয়স শরীর জুড়ে, নানা রোগের বাস চলছে তবু ভীষণ বেগে সৃষ্টির উচ্ছ্বাস। সাম্রাজ্যবাদের মতো ভয়াল আগ্রাসন, অন্যদিকে স্বাধীনতার দাবির মহরণ। দুয়ের চাপে বিশ্ব কাঁপে মহাযুদ্ধের মেঘ, কবির মনে আশঙ্কা যে বেড়ে চলে উদ্বেগ। বুঝতে পেরেছিলেন কবি কি এর পরিণতি, যুদ্ধ চাপে যুদ্ধ তাপে ঘটবে কত ক্ষতি। বিধির বাঁধন কাটবে তুমি, এমন শক্তিমান তুমি কি, এমনি শক্তিমান আমাদের গড়া তোমার হাতে, এমন অভিমান তোমার এমনি অভিমান। বিধির বাঁধন কাটবে তুমি, চিরদিন টানবে পিছে, চিরদিন রাখবে নিচে, চিরদিন টানবে পিছে, চিরদিন রাখবে নিচে। এত বল নাই রে তোমার, এত বল নাই রে তোমার, সবে না স্বীকার। বিধির বাঁধন কাটবে তুমি, এমন শক্তিমান তুমি কি, এমন শক্তিমান। আসলে যতই ঘেরো আছে বল দুর্বলেরও, আসলে যতই ঘেরো আছে বল দুর্বলেরও, হও না যতই বড় আছেন ভগবান। আমাদের শক্তি মেরে তোরাও বাঁচবি মেরে, আমাদের শক্তি মেরে তোরাও বাঁচবি মেরে। বোঝা তোর ভারী হলে উঠবে তোরই খান, বিধির বাঁধন কাটবে তুমি, এমন শক্তিমান তুমি কি, এমনি শক্তিমান আমাদের গড়া তোমার হাতে, এমন অভিমান তোমাদের এমনি অভিমান। বিধির বাঁধন কাটবে তুমি।
বিশ্বকবির 80 বছর। সারা বিশ্ব জুড়ে পালন হলো জন্মোৎসব, শ্রদ্ধা কথা সুরে। মর্মাহত অসুস্থ এক এ সভ্যতার বট জন্মদিনে ভাষণ দিলেন সভ্যতার সংকট। বিশ্বকবির অসুস্থতা বিশ্বে আলোড়ন, কলকাতাতে এলেন ছেড়ে শান্তিনিকেতন। বহু সেবা চিকিৎসা তার সব হয়ে গেল বৃথা। মহাপ্রস্থানের পথে জাতির কাব্য পিতা। 1348 সাল সেই 22শে শ্রাবণ, সমস্ত দেশ বিশ্ব জুড়ে হাহাকারের প্লাবন। কত খ্যাতি আর কত অখ্যাতি দিয়ে কত সুখ ব্যথা, জীবন থেকে নিয়ে গেল তাকে কবির জীবন দেবতা। মহাকাল তাকে মহা সম্মানে তুলে নেয় নিজ রথে। এ জীবন থেকে কবি চললেন মহাজীবনের পথে। 150 বছর পেরিয়ে চলে, 1000 বছর পারে, আজও তো জাগিয়ে রাখেন কবিতা গল্প গানে। কত না তর্ক, কত বিতর্ক, কত যে বেঠিক ঠিক, সময় সাগর পেরিয়ে তিনি আজও তো প্রাসঙ্গিক। বোঝা না বোঝার মধ্যে তিনি সবার হৃদয়ে আছেন। বাঁচার স্বপ্ন জাগিয়ে তিনি সবার হৃদয়ে বাঁচেন। রবীন্দ্রনাথ স্বপ্ন যোগান আপন করে নিতেন। রবীন্দ্র শান্তি যোগান সঙ্গীতের অমৃতে। রবীন্দ্রনাথ সাহস যোগান আত্মমরাদের বুকে। রবীন্দ্রনাথ এগিয়ে যেতেন আলোকিত সম্মুখে। রবীন্দ্রনাথ ভালোবাসা দেন শুভ চেতনার ভিতে। রবীন্দ্রনাথ দুটো দেশের জাতীয় সঙ্গীতে। বুকে যে হিমালয় আর সাগর রাখেন ধরে, লিলিপুটের দলটাকে হাত ছোবো কেমন করে। তবু তিনি সরলভাবে থাকে সবার প্রাণে। তোমায় প্রণাম জানাই কবি, তোমার লেখা গানে। আগুনের পরশ মরি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো। তারা
যেখানে পড়বে সেখানে দেখবে আলো নয়নের দৃষ্টি হতে বুঝবে কালো যেখানে পড়বে সেখানে দেখবে আলো দেখা মুখ উঠবে জোরে ঊর্ধ্ববারে দেখা মুখ উঠবে জোরে ঊর্ধ্ববারে আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণে এ জীবন পূর্ণ করো এ জীবন পূর্ণ করো এ জীবন পূর্ণ করো এ জীবন পূর্ণ করো প্রভুর গানে আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণে। নমস্কার। আমাদের আজকের এই যে নিবেদন মাননীয় সাহিত্যিক বিজন দাস মহাশয়ের লেখা ছন্দে রবীন্দ্রনাথ, আমরা ওনার কাছে অসংখ্য অসংখ্য কৃতজ্ঞ এবং প্রণাম জানাই ওনাকে। আমরা আমাদের এই অনুষ্ঠান ছন্দে রবীন্দ্রনাথ এই অনুষ্ঠান আজকে মানুষের सजनी सजनी राधिकारो देख अब ऊंचा दिया सजनी सजनी राधिकारो देख अब ऊंचा दिया मृदुल गमन श्याम आवे मृदुल गान गा दिया सजनी सजनी राधिकारो देख अब ऊंचा दिया सजनी सजनी राधिकालो सनी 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 गप मगम देख अब चाहिया गप गप मगरे गरे मृदुल गमन श्याम आवे निसा सारी रे गम मप मृदुल गान गाहिया सानी सा सजनी सजनी राधिकालो देख अब चाहिया मृदुल गमन श्याम आवे मृदुल गान गाहिया बिना झटित कुसुमहार बिना नीरा गिया बिना झटित कुसुमहार बिना नीरा गिया सुंदरी सिंदूर देखे सीते करहरा गिया सजनी सजनी राधिकालो देख अब उछालिया सहचरी सब नाच नाच मिलन गीत गाओ रे चंचल मंजीर रब कुंज गगन छाओ रे सजनी अब उजाड़ बदिन कनक दीप झालिया सजनी अब उजाड़ बदिन कनक दीप झालिया सुरभि करह कुंज भवर गंध सलिल ढालिया सजनी सजनी राधिकालो देख अब उछालिया मल्लिका चमेली वेली कुसुम दुलह बालिका
আমার ভাঙা পথে রাঙা ধুলায় পড়েছি পায়ের চিহ্ন। ভাঙা পথে রাঙা ধুলায় পড়েছি পায়ের যখন